এই যে দেখো তো সবাই, আমাদের ছোট্ট ইরফান আজ একদম নিজের হাতে আপেল খাচ্ছে। ছোট্ট ছোট্ট হাত দিয়ে কি সুন্দর ধরে রেখেছে, আর এমনভাবে কামড়ে কামড়ে খাচ্ছে একদম বড়দের মতন। আমরা তো সবাই মুগ্ধ। বাচ্চাদের এই ছোট ছোট মুহূর্তগুলো যেন মনের মধ্যে একরাশ ভালোবাসা এনে দেয়। তোমরাও কি এমন মিষ্টির দৃশ্য দেখতে ভালোবাসো? তাহলে সাবস্ক্রাইব করো দ্য বং পরিবার, মিস করো না কিন্তু।